আমি আপনাদেরকে আরেকটা যুক্তি দিতেছি। হতে পারে কোনোদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই, হাদিসে আছে। কোনোদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই, উঠায় নিয়ে নিবে আল্লাহ। দুনিয়া যখন ধ্বংস করবে এর আগে আল্লাহ মসজিদ উঠায় নিয়ে যাবে। উঠা সকালে উঠা দেখবে মসজিদ নাই, উঠায় নিয়ে গেছে। কেননা এটা যতদিন থাকবে এটা একটা আধ্যাত্মিক পরিবেশ, এটাও জমিনের ফাউন্ডেশন। মসজিদ গুলা কিয়ামতের আগে উঠায় নিয়ে মুসলমান দেখবে একদিন সকালে উঠা দেখবে কোরআন পড়া আছে কিন্তু একটা অক্ষরও নাই, সব আল্লাহ উঠায় নিয়ে নেবে। তখনই পরিপূর্ণ সিগন্যাল আসবে এখন আমরা ধ্বংস